নমস্কার ছোট্ট বন্ধুরা তাদের মায়েরা, ওয়েলকাম টু পিয়ালিস গুরুকুল। সো আজকে আমি তোমাদের যেটা বলতে চলেছি মায়েদের জন্য, এটা বাচ্চাদের জন্য নয়। বাচ্চাদের জন্য হচ্ছে সেটাই শেখাবেন যেটা ওদের প্রয়োজন, এটা ওদের জন্য এখন নয়, শুধু এটা আপনাদের নলেজের জন্য। আর এটা জেনে রাখাটা খুব দরকার। এটা যদি না জানেন তাহলে ওদেরকেও ওটা শেখাতে পারবেন না। আমাদের না বাচ্চাদেরকে শেখানোর আগে নিজেদেরকে শেখাতে হয় যে আমরা বাচ্চাদেরকে কিভাবে তৈরি করব। পর স্টেপ ওয়াইজ আমরা কিভাবে ওদেরকে শেখালে ওরা ঠিকভাবে জিনিসগুলো নিতে পারবে। তো সেই স্টেপটা শেখানোর আগে আমাদের নিজেদেরকে একটু শিখতে হবে। সেটা হচ্ছে সাউন্ড অফ ইংলিশ, যেটা আমি আগের দিনও করিয়েছি, কিন্তু সেদিন কমপ্লিট করিনি আমি, ওই জন্য আজকে আবার এখান থেকে শুরু করেছি। তো সাউন্ড অফ ইংলিশ, আমরা জানি যে আমরা অনেক রকম উচ্চারণ করি, কিন্তু আমরা কত রকমের ইংলিশের সাউন্ড সেটা আমরা জানি না। তো আমাদের না সাউন্ড হচ্ছে 44টা সাউন্ড। 44টা সাউন্ড। কিছু ফ্যাক্টস আছে যেগুলো আমি জানাতে চাই আপনাদেরকে। সেটা হলো, নাম্বার 1, লেটার্স আর ইউজ টু রাইট, মানে আমরা যে অক্ষরগুলো কিংবা বর্ণগুলো যেগুলো লিখি সেগুলো লেখার জন্য প্রয়োজন। কিন্তু সাউন্ডস আর ইউজ টু স্পিক, কিন্তু আমরা যেটা বলি আর লেখার মধ্যে অনেক তফাৎ আছে। যেটা বলি তার উচ্চারণ এক, কিন্তু লেখার সময় তার লেখাটা আলাদা হয়ে যায়। সেটাই হচ্ছে 44 সাউন্ড। সো ওয়েন উই রাইট উই ইউজ 26 লেটার্স অর 26 অ্যালফাবেট। আমরা লেখার সময় কিন্তু এই 26টা লেটারই ইউজ করি, এর বাইরে কিন্তু কোনো লেটার ইউজ করি না। কিন্তু আমরা বলার সময় এটাকেই 44টা সাউন্ডে ভাগ হয়ে যায়, 44টা সাউন্ডে আমরা ভাগ করে দিই। সো ওয়েন উই স্পিক উই ইউজ স্পিকিং ফনেটিক অ্যালফাবেটস। যখন আমরা এই 26টা লেটারকে লেখার সময় 26টা লিখি, কিন্তু যখন বলি তখন আমরা এটা 44 সাউন্ডে বলি। তো সাউন্ডটা তখন কিন্তু 26-এর বেশি হয়ে যায়, ঠিক আছে? লেখার সময় 26টা, কিন্তু সাউন্ড বলার সময় সেটা 44 সাউন্ডে চলে আসে। সো 44 সাউন্ডটা আমরা এই 26টা লেটার থেকেই পাই, আর অন্য কোথা থেকে পাই না, 26টা লেটার থেকেই আমরা পাই। সো 44 সাউন্ডের মধ্যে 3টে বেসিক মেইন সাউন্ড হচ্ছে ভাওয়েল সাউন্ডস, সেকেন্ড হচ্ছে কনসোনেন্ট সাউন্ডস, থার্ড হচ্ছে ডিপথং সাউন্ডস। সো ভাওয়েল সাউন্ডস কোনগুলো? যেগুলো আমরা বলতে গেলে কোনোভাবেই কোনো কিছু আরেকটা লেটারের সাপোর্ট নিই না, কিংবা আমরা খুব ফ্লোভাবে বলে দিই, কোনো কিছু আমাদের মুখে আটকায় না। তো এই ভাওয়েল সাউন্ডের আমরা মেইনলি জানি 5টা সাউন্ড, কিন্তু এই পাঁচটা নাউন না, 5টা লেটার আমরা জানি, এ ই আই ও ইউ। কিন্তু এই 5টা লেটারের থেকে আমরা 20খানা সাউন্ড পাই। 20খানা সাউন্ড, ক্যান ইউ ইমাজিন? আমরা জানি না, আমরা যে উচ্চারণগুলো বলি সেখান থেকে আমরা 20টা সাউন্ড পাই। 20টা সাউন্ডের মধ্যে পিওর ভাওয়েল, যেটা কারোর সাপোর্টই লাগে না। আর একটা হচ্ছে ডিপথংস ভাওয়েল, যেটা উচ্চারণ করতে গেলে জিভটা ভেতর দিকে একটু ঢুকে আসে। আমি বলেছিলাম যে ডিপথংসের সম্বন্ধে আমি ডিটেলসে আরও বোঝাবো। তো ডিপথংসকে বোঝানোর জন্য শুধু এইটুকানি এখন জেনে রাখুন যে আমরা যে ওয়ার্ডটা বলতে গেলে জিভটাকে বেন্ড করে ভেতর দিকে ঢোকাই, তখন এই ডিপথংস সাউন্ডটা বেরোয়, না হলে ওই ওয়ার্ডটা আমরা বলতে পারি না। সো ভাওয়েলস থেকে আমরা 20টা সাউন্ড পাই, কনসোনেন্ট থেকে আমরা 24টা সাউন্ড পাই। একটা একটা ভয়েস সাউন্ড, সেটা হচ্ছে 15টা। একটা ভয়েসলেস সাউন্ড, যেটা আমরা বলি এক, উচ্চারণ করি এক, কিন্তু লেখার সময় কিছু সাইলেন্ট ওয়ার্ড পাই, তো সেটা 9টা। এই মিলে আমরা 20 সাউন্ড আর 24 সাউন্ড মিলে আমরা সেই পাচ্ছি কিন্তু 44 সাউন্ডই। কিন্তু লেটার্সটা দেখুন, সেই 5টা লেটার্স আর 21 লেটার্স, মানে 26টা লেটারই রয়েছে, কিন্তু 5টা থেকে 20টা সাউন্ড আর 21টা থেকে 24টা সাউন্ড পেয়ে গেলাম। সো ভাওয়েলসকে আমরা আরেকভাবে কি বলি? ভাওয়েলস হচ্ছে একটা সাউন্ড যেটা আমরা বলার সময় ফ্লোভাবে, মানে কোনো কিছু না আটকে বলে যাই। এ বলে দিলাম, ই বলে দিলাম, আই বলে দিলাম, ও সিম্পল, ইউ সিম্পল, এইগুলো কিন্তু আমরা কোনো লেটারের সাপোর্ট ছাড়াই বলি। সো নেক্সট আমরা বলবো কনসোনেন্ট সাউন্ড। কনসোনেন্ট সাউন্ডটা কোনটা? কনসোনেন্ট সাউন্ড হচ্ছে সেই সাউন্ডটা যেটা ভাওয়েল নয়, আর আমরা বলতে গেলে কোনো জায়গায় কিছুভাবে আটকে যাই, কিংবা কোনো আরেকটা লেটারের সাপোর্ট নিই। যেমন বি, ই, বি এর সাথে ই এর সাপোর্ট নিচ্ছি, তাহলে কিন্তু বি বেরোচ্ছে। সি, ই,
ই এর সাপোর্ট নিচ্ছি, তখন কিন্তু সি আসছে। ধরুন সি কিন্তু একা নেই, তার সাথে ই কে কানেক্ট করতে হচ্ছে। তো এই সাউন্ডটা বলার জন্য আমাকে একটা টেনে যেতে হচ্ছে, কোনো কিছু একটা আটকাচ্ছে যেটার মাঝখানে ই আসছে, ওই জন্য একে এই সব 21টা লেটারকে ভাগ করা হয়েছে অ্যাজ আ কনসোনেন্ট সাউন্ড। সো যদি আমরা ওভারঅল দেখি 24 কনসোনেন্ট সাউন্ড আর 20 ভাওয়েল সাউন্ড, সবগুলো মিলিয়ে 44 ফনিক সাউন্ড পাচ্ছি, 44 ফনিক্স পাচ্ছি। আমি যেটা বললাম 24 কনসোনেন্ট সাউন্ড, এই সেই 24 কনসোনেন্ট সাউন্ডটা, এই সেই 24 কনসোনেন্ট সাউন্ডটা, আর এই 20 সাউন্ড হচ্ছে ভাওয়েলের, যেটা আমরা এই ভাওয়েল থেকে পাচ্ছি, যেটা আমরা এই ভাওয়েল থেকে পাচ্ছি। আজকে এত অবধিই রইল। আমরা এর পরেরটাতে জানবো যে সাউন্ড অফ ইংলিশকে কিভাবে উচ্চারণ করা হয়। যদি আমার চ্যানেলকে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন পিয়ালিস গুরুকুলে, আর তার সাথে বেল আইকনটা প্লিজ প্রেস করবেন। আজকের জন্য এইটুকানি। পরের দিন আসছি আমি সাউন্ড অফ ইংলিশে ইলাবোরেট মানে আরও বিস্তারিতভাবে আপনাদের কাছে বোঝানোর জন্য। নমস্কার।